হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। ভালোই থাকেন। নিয়ে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আপনাদেরকে পোষা বিড়াল পাওয়া যাবে যেসব উপকার, পোষা বিড়াল থেকে আপনারা যেসব উপকার পাবেন এর উপর আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করব। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। বিড়াল বন্ধুসুলভ একটি প্রাণী। গৃহপালিত এই প্রাণী মানুষের সঙ্গে মুহূর্তে মিশে যেতে পারে। সামান্য আদর যত্ন ও খাবার দিলেই বিড়াল আপনার পোষা মেনে যাবে। অনেকেই বিড়াল পছন্দ করেন, এ কারণে শখের বশে পুষে থাকেন বিড়াল। কেউ একটি দুইটি, আবার কেউ আরও বেশি। আবার অনেকেই বিড়াল পছন্দ করেন না। তবে জানেন কি, যারা বিড়াল পুষে থাকেন তারা শারীরিকভাবে অন্যদের তুলনায় বেশ সুস্থ থাকেন। বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে বিড়ালের পুষলে। এমনকি শিশুর জন্য ভালো যদি ঘরে একটি পোষা বিড়াল থাকে। চলুন জেনে নেওয়া যাক ঘরে বিড়াল থাকলে যেসব উপকার মেলে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে বিড়াল পুষলে মানসিক চাপ কমে, ফলে হৃদরোগ ঝুঁকি কমে। এক গবেষণায় দেখা গেছে যারা বিড়াল পোষেন তাদের হৃদরোগের ঝুঁকি অন্যান্য থেকে 30% কম। বিড়ালের মিউ মিউ ডাক বিশ্বের সবচেয়ে সুন্দর ধ্বনিগুলোর একটি, যা শরীরের পেশি ও অস্থির প্রহর নিরাময়ে থেরাপিনের মতো কাজ করে। গবেষণায় দেখা গেছে বিড়াল 20 থেকে 140 হার্ট শব্দ উৎপাদন করেন, ফলে এটা অস্থিসন্ধি ও পেশির চিকিৎসায় থেরাপি হিসাবে ভূমিকা রাখতে পারে। যদি কেউ বিড়ালের সঙ্গে সময় কাটায় তখন তাদের দেহে প্রশান্তি ও আরামদায়ক রাসায়নিক পদার্থের নিঃসরণ বৃদ্ধি পায়, ফলে ব্যক্তির রোগ, উদ্বেগ ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে থাকে। এমনটি দেখা গেছে গবেষণায়। 2002 সালে ন্যাশনাল হেলথ ইনস্টিটিউট এক গবেষণায় দেখা গেছে 1 বছরের নিচে যেসব শিশু বিড়ালের প্রেমে মগ্ন থাকেন তাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা কম। 2008 সালের এক গবেষণা অনুসারে কুকুরের তুলনায় বিড়াল অনেক কম খাবার খায়। তাছাড়া ঘর থেকে ইঁদুর তাড়ায় বিড়াল। যেসব ব্যক্তি বিড়াল পোষে তাদের স্মার্ট হয়ে থাকেন, কারণ তারা অনেক ব্যস্ততার পরও বিড়ালের সেবা যত্ন করেন। এভাবেই তারা নিজের প্রতিও যত্নশীল হয়ে ওঠেন। বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে বিড়াল ঘরে থাকলে অশুভ শক্তি বা আত্মা সেখানে প্রবেশ করতে পারে না। রাশিয়ায় গ্রামাঞ্চলে এ বিশ্বাসটি এখনো প্রচলিত আছে। বিড়াল আপনার অবসর সময়ে খুব ভালো একজন বন্ধু ও সঙ্গী হতে পারে, যা আপনাকে আনন্দ ও প্রশান্তি এনে দিবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।